দেখিব আগরু সমস্ত কথা হৃদয়ের চাপিকি রাখিব ধন্য সেই নারী মান বিদেহ রাজা কাঁদুছন্তি গোটে ছোট ছুঁয়া বলি দশরথ রাজাঙ্কু দশরথ রাজা প্রবোধন দেউছন্তি জনক রাজাঙ্কু বলি প্রমাণ দেয়া যে ভগবান যাহাঙ্ক কোলরে জন্ম হয়েছে সে কোন সাধারণ ব্যক্তি না জনে হলে জনক রাজা যে কি ভগবান কো আউ নিজর ঝিও দেই জয়ের উপরে পাইছে ভগবান কো আহা জনে হলে দশরথ রাজা জনে জনক রাজা আজি জনক রাজা হাত জোড়ি সমস্ত কুচি দশরথ রাজা বলি আনন্দ কঙ্ক ভগবান কি শোন আগে সুজন এতে কথা রাম সীতা বিবাহ সমর্পণ ব্যবস্থা এ বিবাহে সাক্ষী রহি থাও সর্বদেব সাক্ষী রহি থাও সর্বে ম বন্ধু বান্ধব সাক্ষী রহি থাও চন্দ্র সূর্য দিগপালে বিভা মণ্ডপরে আম্ভ কুলদীপ জড়ে ব্রহ্মা স্বরূপরে ব্রাহ্মণ এহাঙ্ক সম্মুখে কন্যা কলে সমর্পণ জনক রাজা নিজের বন্ধু পরিজন আত্মীয় স্বজন দেবতা দশ দিগ পাড়ক সাক্ষী রাখি আজি কুচি আজি ঠারু মু সমর্পণ কলি কন্যা মোর কন্যা তাপরে দশরথ রাজা কুচি দশরথ মুখ চাহিণ মিথিলার নৃপতি জনক রাজর বিনয়ে ধীরে ধীরে ভাসন্তি মুই অটে গোপনি রহে তুমে অট সাগর শরণ পশুছে বন্ধুকে দশমি বামর লা তুমরে ভাগ্যরে করুছি মুকর্পণ সেথিরে সন্তুষ্ট হইব করুছি নিবেদন কলি অলছি অমোহর অটই সুকুমারী ঘর করা কথা ন জানি পারিব যত্ন করি শিখাই বছিও তুম গ্রহ ব্যবহার
ଆର ନ ଧରିବ ଦୋଷ ତାହାର ବନ୍ଧୁ କରୁଛି ନିଜ ଝିଅ ପରି ପାଳିବ ଝିନା ସ୍ନାନ କରି ମାତ୍ର ଝିଅ ମୋହର ଆଜୁ କଲି ଅନ୍ତର ପାଇଲ ମୋହର କୁମାରୀ ତୁମେ ବାବା ପାଇଲ ଏ ମନ୍ତ କହିଣ ଜନକ ଶୋକେ ହୋଇ ଆକୁଳ ଦଶରଥ କର ଧରିଣ କରେ କଣ ନମସ୍କାର ଜନକ ରାଜା ଦଶରଥ ରାଜାଙ୍କୁ କହୁଛନ୍ତି ହେ ସମୁଦି ସମକକ୍ଷ ଲୋକଙ୍କ ସହିତ ବନ୍ଧୁତା ସ୍ଥାପନ କରାଯାଇ ଆପଣ କାହିଁ ଚକ୍ରବର୍ତ୍ତୀ ରାଜା ମୁଁ ଆପଣଙ୍କ ସହିତ ବନ୍ଧୁ ବାନ୍ଧିବା ପାଇଁ ମୋର ଯୋଗ୍ୟତା କିଛି ନାହିଁ ମୁଁ ଉପର ଜଳ କୁଆ ଜଳ ଥିଲେ ଆପଣ ହେଲେ ସମୁଦ୍ର ସବୁ ପ୍ରକାର ଆପଣଙ୍କ ବରଯାତ୍ରୀ ଦଳକୁ ମୁଁ ଚର୍ଚ୍ଚା କରି ଜାଣିଥିବି କି ନ ଜାଣିଥିବି ଆପଣ ନିଜ ଗୁଣରେ ଆପଣ ମୋତେ କ୍ଷମା କରିଦେବି ଆଉ ମୋ ଝିଅ ଛୁଆଙ୍କୁ ମୁଁ ଯାହା ଥିଲା ମୋ ପାଖରେ ସମୁଦ୍ରକୁ ଜଳ ଅଞ୍ଚଳି ଟେକିବା ଯାହା ମୁଁ ଆପଣଙ୍କୁ ଯାହା ଯାହା ଯୌତୁକ ରୂପରେ ମୋ ଝିଅ ଜ୍ୱାଇଁଙ୍କୁ ଉପହାର ମାଧ୍ୟମରେ ଯାହା ଦେଇଛି ସମୁଦ୍ରକୁ ଜଳ ଅଞ୍ଚଳି ଟେକିବା ଯାହା ଆପଣଙ୍କୁ ମୁଁ ଦେଇଥିବା ଦ୍ରବ୍ୟ ମାନେ ତାହା ମୁଁ ଗଲା ବେଳକୁ ବିଦାୟ ବେଳକୁ ହେ ସମୁଦି ଗୋଟିଏ କଥା ମୁଁ ଆପଣଙ୍କୁ କହୁଛି ଆପଣ ମୋ କଥାକୁ ଟିକେ ମନଧ୍ୟାନ ଦେଇକି ଶୁଣିବେ ଆଉ ରଖିବେ ବୋଲି ମୋର ଆଶା ଏ ଜାନକୀ ମୋର ଖାଲି ଝିଅ ନୁହେଁ ମୋର କଳିଜା ମୁଁ ତା ବିନା ଏକ ମୁହୂର୍ତ୍ତ ବି ଚଳିପାରେ ନାହିଁ ତା ମାଆକୁ ପଚାରିବା ଅପେକ୍ଷା ମୋ ଝିଅକୁ ମୁଁ ଆଗ ପଚାରେ ଯୋଉ କାମ କରିବା ପୂର୍ବରୁ ମୁଁ ଆପଣଙ୍କୁ ମୋ ଝିଅ ଦେଉନାହିଁ ଆପଣଙ୍କ ପୁଅକୁ ଖାଲି ମୋ ଝିଅକୁ ଦେଉନାହିଁ ମୋ କଳିଜାକୁ ମୁଁ ଆପଣଙ୍କୁ ଦେଇ ଦେଉଛି ତେଣୁ ଆପଣଙ୍କୁ ନିବେଦନ କରୁଛି ମୋ ଝିଅକୁ ମୁଁ ବହୁତ କେଳ ବସରରେ ପଢ଼ିଛି ସେ ଘର କଥାକୁ ଜାଣେ ନାହିଁ ରନ୍ଧା ବହା କ'ଣ କେବେ ତା ଜୀବନରେ ରୋଷେଇ ଶାଳକୁ ପଶିଛି ଏ ଦୁନିଆର ବିଧାନ ବିବାହ କରିବା କଥା ବୋଲି ମୁଁ କରିଦେଲି କିନ୍ତୁ କେମିତି ଚଳିବ ତା ଶାଶୁ ଘରେ ନୂଆ ପରିବେଶ ନୂଆ ପରିସ୍ଥିତି କେତେ ଅଳି ଝଟ କରୁଥିଲା ମୋ ଝିଅ ପାଖରେ ଟିକେ ଟିକେ କଥାରେ ରୋଷେଇ ଯାଏ ଟିକେ ଟିକେ କଥାରେ ମୁହଁ ଖୋଲେଇ ଦିଏ କାଲି ଯେତେବେଳେ ବସିକି କାନ୍ଦୁଥିବ କିନ୍ତୁ ସେ ଘର କୋଳରେ ତାକୁ ବୁଝେଇବା ପାଇଁ ପାଖରେ ତା ମା ନଥିବ କି ମୁଁ ନଥିବ ପ୍ରକୃତରେ ହେ ସମୁଦି ଆଜିଠାରୁ ମୁଁ ତା ବାପା ନୁହେଁ ଆପଣ ଆଜିଠାରୁ ତା ବାପା ହେଲେ ମୋ ଝିଅକୁ ଆପଣ ପାଇଲେ ଆପଣ ମୋ କଲିଜାକୁ ନେଇ ଯାଉଛନ୍ତି ମୋ ହୃଦୟକୁ ନେଇ ଯାଉଛନ୍ତି ଆପଣ ସବୁ ବାପାଙ୍କର ଝିଅମାନେ ଅତି ଗେଲେଇଥାନ୍ତି ଆଜି ମୋର ଝିଅକୁ ପ୍ରକୃତରେ ଜଣେ ଝିଅ ଜନ୍ମ ହେବା କୌଣସି କମ୍ କଥା ନୁହେଁ ନ ଜାଣିଥିବା ନ ଚିହ୍ନିଥିବା ଜଣେ ପୁରୁଷର ହାତ ଧରିବ
পরিবেশ যেতেবেলে ঘরে সমস্ত আগে খাওয়া জিতি করুছিল কিন্তু সমস্ত যদি বড়ব খাইব ন বড়ব খাইব সমস্ত উঠি সারা পরে দিন আঠটার উঠুছিল কিন্তু সমস্ত পরে শুইব হলে উঠিব আগর সমস্ত কথা হৃদয়ের চাপিকি রাখব ধন্য সেই নারী মানে বিদেহ রাজা কাঁদুছন্তি গোটে ছোট ছুঁ পরি দশরথ রাজাকু দশরথ রাজা প্রবোধন দেবছন্তি জনক রাজাকু বলিয়ে প্রমানন্দে আনন্দে কবার হরি হরি প্রবোধন দেবছন্তি দশরথ রাজা জনক বিকল দেখিন অযোধ্যার রাজন অকান্দ অকান্দ সমুদি এহা বিধি ভিয়ান আজি থারু এছি অহেলা পুর বধু বহর তাকু কি জিনাস করিবু বন্ধু নুহ অধীর দশরথ রাজা জনকঙ্ক প্রবোধন দেউছন্তি হে সমুদি মু প্রকৃতরে যাহার ঝিও ন থাই সে হি বহু নির্যাতনা বধু নির্যাতনা করে আজি বহু মানুষকে সামান্য যৌতুক পাই কিরোসিন দেই মারি পড়ি দেউছন্তি আহা এসে পকাই ঢালি দেউছন্তি বিষ দেই টাঙ্গি দেউছন্তি আহা প্রকৃতরে সে ঝিও জন্ম করি নথিব ঝিও জন্মর যন্ত্রণা কেতে সেই ব্যক্তিকে জনা যাহার ঝিওটি থিব নহিলে সে কেবে অনুভব করি পারিবনি হে সমুদি মু আপনাদের কথা দেলি এ ঝিও আপনাদের ঝিও নুহি মোর সাত পুরুষ একুশ পুরুষ পিতৃঙ্কু উদ্ধার করিব এ ঝিও আজিঠার মু তার বাপা হিলি তুমি অচিন্তা রুহ সজ্জন মনে রখন শাশু শ্বশুর ঘরে এমিতি প্রবোধনা দেওয়া উচিত যে তোমার ঝিও কিছু অসুবিধা আমি নে করু ভলে মন্দরে আমি কেন তার বাপ মানু হইনি বহু দৃষ্টিরে বহুকু ন দেখি ঝিও দৃষ্টিরে দেখিলে সেই বহু মধ্যে আপনার মা দৃষ্টিরে দেখিব মনে রখন্তু আপন বহুকে যদি বহু দৃষ্টিরে দেখিবে নির্যাতনা দেবে সে আপনার কেমিতি শাশুর উপরে আপনার মার উপরে সম্মান দেব দুই হাত নহিলে তালি বাজিবে সংসার ভিতরে ঘর করিলে পথর পড়লে সহিব কেতবে শাশু সহিব তো কেতবে বহু সহিবাকে পড়ে ইয়ে তো সংসার নিয়ম বুঝাউছন্তি দশরথ রাজা অনাই দেবে মা জানকীকে জনক রাজা গদগদ হয়ে পড়ল ছাতি রোমাঞ্চিত হয়ে গেল শরীর বাষ্পরত হয়ে গেল কণ্ঠ শোকে গদ গদ হইল পুণি রাজা জনক আকুল হইন অহন্তি চাহিছি তাঙ্ক মুখ কি করিবি ঝিও মো পাপি দেবি thank you
কেতে যত্নে পালিছিলে লো কেগলো বাহারি, কি পরে মরছিবে তোতে মো আরে মো সুকুমারি। অন্ধর কাপড়ি লাগাই তোতে সাগরে ভসাই চালি যাওছু লোছিও তো মা তোতে গাড়ি করে দিলে মোরি পাখরে অভিযোগ করু তোতে যাহা দরকার মতে কহু সববেলে বাপা বাপা বলে মো পাখরে ওলি উছট করু আজি যদি মো ঝিও মো ঘরু বাহারি গলা মো লক্ষ্মী পড়াই গলা বাপাঙ্কর সুরক্ষা দেখি থাও সববেলে মো বাপা কুয়াড়ে গলে কোন গলে আউ এ বাপা ডাকুকু জনে ঝিও যেমিতি বাপার হৃদয়কে জানে বাপা সবুবেলে বাপা মা সবুবেলে মা এমানকর পতান্তরতা নাহি ফুল পরি কোমল হেউছি নারী কণ্টা পরি কঠোর মধ্য নারী স্নেহ মমতার মূর্তি নারী দুঃখকে আপনার করি নিজে দুঃখ পাই অন্যকে সুখ দেবা ব্যক্তি হেউছি নারী। কেতেবেলে সে মা কেতেবেলে সে স্ত্রী কেউ রূপরে ভৌণী রূপরে ঈশ্বরঙ্ক অনন্য রূপ নারী। গোমা জগতর নিয়ম এহা যে ঝিও জন্ম পর ঘরক আজি বিদেহঙ্কর আখির মধ্য অশ্রুপাত হওয়ার লাগুছি। বলিয়ে আনন্দ কন্দ ভগবান কে বাপা বাপা বলে কি গেল আউ কেড়ে ডাকিব দুঃখ সরে অনেক সান্ত্বনা কিয়ে দেব জগলু বাহারি কোমা তো তো কিছু জানেনো শাশু ঘর ঘরে শ্বশুর ঘরে কেমিতি চলিবাকু হুই মো তোতে কেতোটি কথা কহুছি তো বাপা তো তোতে কিছু দেই পারিবনি কেবল এতিকি কহি পারিবি তোর সবুবেলে মঙ্গল চাহিবি কেবল মোর গোটিয়ে কথা রখিবি যিবা সময়রে কেবল মোর কথা রাখিব শাশু শ্বশুরঙ্ক ঝিয়াল যত্নে সেবা করিব স্বামী তোর ইষ্ট দেবতা স্বামী অটে তো পতি
পিতা মাতা গুরু ভাবিন পাদে খটিব নীতি, স্বামী ন খাইবা পূর্বরু ঝিও খাইব নাই, যাহা কহিবে সে মানিব অবাধ্য হেব নাই, দাসী পরে তাঙ্ক চরণে সদা খটি রহিব, প্রভাতর শয্যা তেজিন গৃহ কর্ম করিব, চলিব স্বামী দুঃখে দুঃখী সুখ করে সুখী হই, পরপুরুষর মোহকু ঝিও চাহিব নাহি, গো ঝিও নিজের স্বামীঙ্কর আয়কু দেখি ব্যয় করিব, অন্য লোকঙ্ক সহিত কেবে মধ্যে সমান হবার চাহিব নাহি, স্বামীঙ্কর দুঃখরে দুঃখী স্বামীঙ্কর সুখরে সুখী হবে, কারণ স্বামীঙ্কর ইহ কাল পর কালর দেবতা, যে স্বামীঙ্কু যে নারী দেবতা বলে মনে করে সে নারী তার জীবনরে কেবে দুঃখ পায় নাহি, স্বামীর দুঃখে যে দুঃখী সে প্রাণী সব কালে সুখী, গোটি গোটি করে উপদেশ দেউছন্তি, আউ ননন্দ দিওর লগান্তি কলি কহিন ছন্দ, সে পরে কথা কহছিল ছাতি করিব দম্ভ, কড়ি গোল কাহা সঙ্গতে ন করিব কুমারী, একাকি কেভে তো দণ্ড জীব নাহিল বুলি, দুহিতা পুয়টু পরাল হিতা তুই কুলকু, সেহিপরি কার্য করিব জীব নিকলঙ্ককু, কন্যা কুয়ে মন্ত বুঝাই জনক যে রাজন, রামঙ্ক হস্তরে সীতাঙ্কু এই কলে অর্পণ, যেমানে ভগবান রাম এবং মা জানকীঙ্কর বিবাহোৎসবরে উপস্থিত অছন্তি, সমস্তঙ্কর ভগবান বিবাহ দর্শনর বিবাহ উৎসব দর্শনর।